হ্যালো ভিউয়ার্স, অনলাইন পোলোর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনার মাঝে এমন একটি সাইট নিয়ে আসছি। তো সেই সাইটটি হলো এটার মাধ্যমে আপনি যে কিছু আপলোড করে, কোনো ফাইল আপলোড করে টাকা ইনকাম করতে পারেন। দেখেন লেখা আছে এখানে আপলোড ইউর ফাইল আপলোড করে আপনি টাকা ইনকাম করবেন। সেটা হতে পারে ভিডিও, হতে পারে সফটওয়্যার, হতে পারে কোনো অ্যাপস, হতে পারে এই ধরনের আর কি, পিকচার, অডিও, এই ধরনের যত কিছু আছে, ফাইল বলতে যত জিনিস আছে সবগুলো এখানে আপলোড করে আপনি টাকা ইনকাম করতে পারেন। খুব সোজা, সিম্পল বিষয়, ইজি অনেক। তো এই জিনিসটার কাজ করার আগে আমি একটি সাইট থেকে আপনাদেরকে একটা সিস্টেম দেখে, মানে এটার সিস্টেমটা দেখেই আনছি। তো এই দেখেন একটা ভিডি মিউজিক 365.net, এই সাইটটি কতটা জনপ্রিয় আমরা অবশ্যই জানি। তো এই সাইটটিতে দেখেন এখানে লেখা আছে ঢাকা অ্যাটাক মুভি। এই মুভিটি দেখেন ডাউনলোড, ঠিক আছে। তো এই মুভিটা দেখেন এখানে বলতেছে ডাউনলোড করতে হবে। তো এখানে আমরা নিচে যাব। আসলে এই মুভিটা কিন্তু অরিজিনাল এই সাইটের ভিতরে কিন্তু এই মুভিটা আসলে নাই, এই সাইটের ভিতরে এই মুভিটা নাই। কিন্তু এটা আসলে কিভাবে সম্ভব যে এই সাইটের ভিতরে মুভিটা নাই কিন্তু এখান থেকে ডাউনলোড করা যায়? দেখেন এখানে লেখা আছে ফুল মুভি ডাউনলোড লিঙ্ক সার্ভার 1, এখানে সার্ভার 2, দুটি সার্ভার আছে। তো এখান থেকে আমরা সার্ভার 1 একটা ক্লিক করে দেখি। দেখেন এখানে কিন্তু একটা পেজ আছে, এটা আমরা ক্লোজ করে দেবো। এই যে একটা পেজ, ছোটো পেজটি আমি বড়ো করি, এই দেখেন এই পেজটি আমরা কেটে দেবো। জাস্ট এটা একটি অ্যাডের মতো, অ্যাড শো করে আর কি। তো আবার আমরা এটি ক্লোজ করে দেবো। এখান থেকে ফুল মুভি ডাউনলোডিং সার্ভার 1, এখানে একটি ক্লিক করব, এটি ক্লোজ করে দেব। দেখেন এখানে কিন্তু ঢাকা অ্যাটাক মুভিটি কিন্তু অলরেডি শো করেছে। তো এখান থেকে আমরা দেখি ঢাকা অ্যাটাক মুভি কিন্তু অলরেডি শো করেছে, দেখেন। তো সিস্টেমটা কি, ওই লোকও এই জাস্ট এই মুভিটি এখানে আপলোড করছে। আপলোড করার পরে সে এখান থেকে ওই লিঙ্কটি, এই মুভির যে লিঙ্কটি, এই ওয়েবসাইট থেকে যে লিঙ্কটি আছে, এই লিঙ্কটি সে ওই জায়গায় পেস্ট করে তারপরে এই ওয়েবসাইটে তার এই জায়গায় এইটা শো করা হয়েছে। তো এই আর কি মূলত সিস্টেম, এটি আসলে সিস্টেম। তো অ্যাকাউন্টের সিস্টেমটা এখন আপনারা কিছুটা হলে বুঝছেন। তো আমরা এখন অ্যাকাউন্টটি কীভাবে খুলবো, কীভাবে কাজ করব সেই জিনিসটা দেখাবো এবং কীভাবে পেমেন্টটা নেব। তো ওয়েবসাইটটি 100% ভেরিফাইড এবং পেমেন্টটি কোনো হবে না, কারণ দেখেন এটা এখানে করা আছে, এটা গুগল থেকে অনুমতি নেওয়া আছে, সিকিউরিটি আছে এটার ওয়েবসাইটে। আর যে ওয়েবসাইটে সিকিউরিটি না থাকবে এই জায়গায় একটা কোর্স দেওয়া থাকবে, এটা অবশ্যই সিকিউরিটি করা। এই জায়গায় আপনারা যে কোনো ওয়েবসাইটে যদি টাকা লেনদেনের বিষয় হয়, এই জায়গায় এইটি জিনিসটা দেখে নেবেন। যদি এটা সিকিউরিটি না থাকে অথবা এখানে সবুজ বাতি না জ্বলে এই তালাটার উপরে, তাহলে বা যদি আপনার এই সাইটে সিকিউরিটি না থাকে, এখানে সিকিউরিটি লেখাও থাকবে না, এখন এই জায়গায় একটা কোর্স চিহ্ন থাকবে। আর এটা যেহেতু সিকিউরিটি, কোনো পেমেন্ট নেই, কোনো ধরনের সমস্যা নেই, তো সেজন্য এটা দিয়ে আপনার কাজ করতে পারেন। তো এই দেখা যারা অ্যাকাউন্ট আছেন তারা সাইনে ক্লিক করবেন, যারা অ্যাকাউন্ট নাই সাইন আপ টুডে। এখান থেকে শুধু একটি মেইল এবং পাসওয়ার্ড, আবার কনফার্ম পাসওয়ার্ড, তারপরে এই ক্যাপচাটা পূরণ করলেই আবার আই অ্যাগেন টু অপটিং টাইমস, এটি ক্লিক করলে সাইন আপ করলে অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট থেকে আপনি পরে আপনার মেল থেকে ভেরিফাই করে নিলেও হবে, সেটি সমস্যা নেই। তো এখন কাজ করতে পারবেন আপনি। তো আমি আমার অ্যাকাউন্টের ভিতরে ঢুকি। তো ভিউয়ার্স, অ্যাকাউন্টের ভিতরে আমরা যখন প্রবেশ করব তখন এরকম একটি ইন্টারফেস আমাদের মাঝে আসবে। দেখেন এখানে আপলোড ইউর ডকুমেন্টস, এখানে আছে আপলোড ফার্স্টে, তারপর হচ্ছে ইউজার প্ল্যান, তারপর সাপোর্ট লগ আউট। তো আমরা আপলোড এটা পরের বিষয়ে যাচ্ছি। আগে আমরা ইউজার প্যানেলে ক্লিক করে দেখি কী কী ফাংশন আছে। এখানে সবার উপর আছে ড্যাশবোর্ডে আপনি দেখেন উপরে আছে টোটাল ফাইলস, মানে আপনার ফাইল, আমি একটি ফাইল আপলোড করে জাস্ট আর কি টেস্ট করছি একটি ইমেজ। দেখেন টোটাল হিস্টোরি, মানে মেমোরি, আমার মেমোরিটি কতটুকু আমার মেমোরিতে জায়গা খাইছে এটা দেখেন। এখানে অল্প মাত্র 59 KB। তো এখানে মোস্ট ডাউনলোড ফাইল 0। দেখেন ডাউনলোড লিস্ট 24 ঘন্টায় 0, মানে এখান থেকে ডাউনলোড হয় নাই, কেউ এখান থেকে ডাউনলোড করেনি। তো ফার্স্ট আমি দেখালাম এখন ফাইল ম্যানেজার। তো ফাইল ম্যানেজার সিস্টেমটা কি, এখানে দেখেন, এখানে ইচ্ছে করলে এখানে দেখেন আমার সবার নিচে একটি ইমেজ আছে। এটি জাস্ট আমি আমার ইচ্ছা মতো একটু ওয়েবসাইটের মতো ইচ্ছা করলে আপনি সাজিয়ে নিতে পারি, কোনো বিষয় না। জাস্ট আমি এখান থেকে দেখেন একটি ক্রিয়েটর ফাইলে ক্লিক করব, এখান থেকে ফাইল আমরা করে নিতে পারি। দেখেন অনলাইন পড়েই ধরে করলাম, এই দেখেন এখানে অনলাইন পড়ে নামে একটি ফাইল কিন্তু তৈরি হয়ে গেছে।
তো এই দেখেন এই ইমেজটা কিন্তু এই জায়গায় আমি আপলোড করছি নিচে, এটার ভিতরে আমি ইচ্ছে করলে আপলোড করতে পারি, কোনো বিষয় না। এখানে পেজ সাইজ 20টি। তো এই সিস্টেমটা আমরা বুঝলাম। তারপর রিডম আপলোড এখানে ক্লিক করলাম। তো এটা খুবই সোজা, এখানে লিঙ্ক দিয়ে লিঙ্ক দিয়ে আপলোড করতে পারেন, খুবই সিস্টেম সোজা। তো এখানে মাল্টি আপলোডে ক্লিক করি। আপনারা দেখেন এখান থেকে অ্যাড ফাইল ক্লিক করবে, স্টার আপলোড, তারপর ক্রিয়েটর অল ক্লিয়ার, মানে এখান থেকে অল ক্যান্সেল করে দিতে পারেন, স্টার আপলোড করতে হবে অ্যাড ফাইল দিয়ে, তারপর স্টার আপলোড। সাপোজ আমি এখনই প্রমাণটা দেখাচ্ছি। তো একটি ইমেজ আমরা এখান থেকে আপলোড করব, স্টার্ট ক্লিক করব, এই যে স্টার্ট ক্লিক করলাম। আপলোডটা অনেক ফাস্ট এখান থেকে। তো দেখেন আপলোড হয়ে গেছে। এখন এখান থেকে হাইড করে দিতে পারি। তো এখানে খুব সিস্টেম, এখন আমরা যদি ক্যান্সেল করে দিই, এটা ক্যান্সেল হয়ে গেছে। তো আমরা এখন ইউজার সেটিংসে যাব। এটি জাস্ট আমাদের যে অ্যাকাউন্টের সিস্টেমটি সব এখানে আছে। এখান থেকে আপনারা অ্যাকাউন্ট পরে পাসওয়ার্ড সব কিছু চেঞ্জ করে নিতে পারেন। পরবর্তীটা যাব আমরা, এই জিনিসটা হলো আপনার পেমেন্ট প্রোগ্রাম, প্রোগ্রাম, এটাই প্রোগ্রামটা হচ্ছে পেমেন্ট। দেখেন এখানে সবার উপরে লেখা আছে যে রিকোয়েস্ট পেমেন্ট। এখানে ক্লিক করে এখানে আমরা কিন্তু পেমেন্ট নিতে পারি। কি দেখেন সবগুলো আছে, পিএনআর আছে, WMZ আছে, পারফেক্ট মানি আছে, এডিবি ক্যাশ, পিএনআর আছে, পেপাল আছে, পেক্সাম আছে। তো এগুলোর পেক্সামে নিতে পারেন, এটার পেক্সামে নিতে পারেন $1, এটি নিতে পারেন $2 নিতে হবে সর্বোচ্চ। আর এখান থেকে কত পেমেন্ট নেবেন, এখান থেকে মেইল উইথ অ্যাড্রেস, জিমেইলের কি নেবেন, অথবা এখান থেকে মেথড আছে, এখান থেকে আপনি বিটকয়েন বিক্রি করতে পারেন, আপনার এখানে দেখেন $50 কয়েন আপনি বিক্রি করতে পারেন। এরকম আর কি সিস্টেম। এটার কাজ হলো পরে, আমাদের সবার আগে আমরা আগে কাজ করি, তারপরে এটার সাবজেক্টটি পরে। তো এটি কিভাবে পেমেন্ট নেয় আপনারা কাজ করেন, তারপর আমিও কাজ করি, তারপরে দেখিয়ে আমি ফার্স্ট কিন্তু আমার ফ্রেন্ড সার্কেল তারা এই সাইট থেকে অনেক ইনকাম করেছে। অনেক সময় তাদের প্রোফাইলটি আমি দেখাবো আপনাদের মাঝে। তো তার আগে আমরা এই প্রোফাইলটিতে কাজ করব। এখন সব কিছু দেখালাম, এখন কীভাবে আপলোড করব সেই জিনিসটা দেখাবো। তো আমরা কাল ফার্স্টে যাব, আপলোডে ক্লিক করব। এখানে ইউজার প্যানেলে যে রিডামে যাব, এখানে যে আপলোড করতে হবে আমাকে। সাপোজ আমি ইমেজটি আপলোড করলাম, স্টার্ট করলাম। তো ভিউয়ার্স এখান থেকে আমরা ফাইলে যাব। ফাইলে যাওয়ার পরে আমরা সাপোজ একটি ভিডিও আবার আপলোড করব। তো ভিডিও কোন জায়গা থেকে আপলোড করতে আমরা অবশ্যই জানি। তো তার আগে আমরা একটি ভিডিও ফাইল আপলোড করব। তার আগে আমরা ফাইলটির নামটি চেঞ্জ করে নেব। অল্প অক্ষর দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা সাপোজ একটি ভিডিও আপলোড করব। এখান থেকে এটার ভিতরে যাব, রিডামে ক্লিক করব, অ্যাড ফাইলে ক্লিক করার পরে কম্পিউটার এখান থেকে আমি অডিও MP3টাই ডাউনলোড আপলোড করব। সাপোজ দেখেন এটি আপলোড হচ্ছে। এই জায়গায় আপলোড স্পিডটা অনেকটি ফাস্ট। আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন খুব সোজা এবং ইজিলি। তো এখান থেকে আপনি কাজ করে অনেক মজা পাবেন। আর আপনি যদি ফেসবুক ফ্রেন্ড সার্কেল থাকেন, সেখানে লিঙ্কটি শেয়ার করে কিভাবে ইনকাম করবেন সেই পদ্ধতিটা অনেক ইজি, অনেক সিম্পল সিস্টেম। তো সেই জিনিসটা আমি দেখিয়ে দেব। তো আপনি এখান থেকে যদি আপনার ফেসবুক সেলিব্রিটি, জাস্ট সোশ্যাল মিডিয়া যদি সেলিব্রিটি থাকেন, তাহলে অনেকটা আপনার জন্য বেস্ট হবে। তো এখান থেকে আমাদের কাজটি শেষ। তো এখন আমরা ফাইল ম্যানেজারে যাব। ফাইল ম্যানেজারে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে আমাদের ফাইলটি, ফাইল
এই যে দেখেন আমার ফাইলটি কিন্তু নিচে আপলোড হয়েছে। তো এখান থেকে আমরা দেখেন এখানে কিন্তু অল লিঙ্ক ফ্রম দিস ফাইল ফোল্ডার। তো এখান থেকে আমি প্রথমটা বলে দিই, এই যে ডিরেক্ট লিঙ্ক, এটা যদি আপনার যদি কেউ ঢোকে তাহলে আপনি জাস্ট ইনকাম করতে পারবেন। আর এই যে শর্ট লিঙ্ক, এটি হলো ছোট একটি লিঙ্ক থাকবে। তো আমি সব করে পরীক্ষা করে দেখাচ্ছি আপনাদেরকে। তার ফার্স্ট আমরা সাপোজ আমরা এটা সিলেক্ট করিনি, সরি। এই যে দেখেন আপনি যদি এরকম আর কি ইন্টারফেসটা আসবে, তো আমরা এখান থেকে সরি এখান থেকে আমরা ক্লিক করার পরে এই লিঙ্কটা জাস্ট কপি করে নেব। এই লিঙ্কটি কপি করে নিলে আপনার পরবর্তীতে আপনি এখান থেকে যদি কেউ ডাউনলোড করে তাহলে কাজ হবে। সাপোজ ধরেন এই লিঙ্কটি আপনি সবাইকে এরকম শেয়ার করবেন। এই যে এখন যদি এন্টার করি, আমরা কিন্তু ডাইরেক্টলি এখানে চলে আসছে। দেখেন এই যে নিচে যে অ্যাডগুলো শো করছে, এগুলো কিন্তু তো এখান থেকে আপনি গানটা ইচ্ছে করে শুনতেও পারি। এখানে দেখেন এই যে নিচে অ্যাডগুলো, এগুলোর মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারেন খুব সোজা এবং সিম্পল ইজি অনেকটি। তো এখান থেকে শর্ট লিঙ্কটা আমরা ক্লিক করব। শর্ট লিঙ্ক হলো এটা দিয়ে আমরা ক্লিক করি একটা। এটি হলো শর্ট লিঙ্ক, সরি। কপি লিঙ্ক, এই যে এখানে আমরা পেস্ট করি। এই যে দেখেন সেম আর কি, জাস্ট ওটাই। তো এখন আমরা তো কাজ করলাম মোটামুটি। তো কাজ করার পর জাস্ট সিস্টেমটা আপনাদের দেখাচ্ছি, ভিডিওগুলো সেম এরকম। তো আমরা এখন আমরা ড্যাশবোর্ডে যাই। দেখেন এখান থেকে এগুলো শো করে না কতবার ডাউনলোড কি হয়েছে। তো এইগুলো অলরেডি কিছুক্ষণ পর অবশ্যই শো করবে, তো সেটি সমস্যা নেই। এই দেখেন এখন শো করছে, আমরা রিফ্রেশ করছি, দেখেন আপনার টোটাল 4 MB 91। এটা আর কত ডাউনলোড হয়েছে এগুলো পরে শো করবে, সমস্যা নেই। তো পরেও আশা করি কোনো সমস্যা হবে না আপনাদের। এটা থেকে আপনি দেখেন এখানে লেখা আছে টোটাল ফাইলস কতবার ডাউনলোড হয়েছে, দেখেন 4 বার। তো এখান থেকে আর কি কাজ করে আমার পক্ষে অনেক মজা পাবেন। এখানে নতুন আপডেটেড ভিডিওগুলো আপনারা এখান থেকে আপলোড করবেন, কোনো কপিরাইট ইস্যু নেই, সমস্যা নেই। সেগুলো আপলোড করে আপনার সোশ্যাল মিডিয়া শেয়ার করে আপনি যারা এই লিঙ্কের মাধ্যমে ডাউনলোড করতে পারবে তাদের ইনকামটি আপনি পাবেন। তাহলে ভাবেন যে আপনি ওয়েবসাইট না খুলে নতুন মুভি কোনো ট্যাক্স না দিয়ে এখান থেকে ইনকাম করতে পারেন, খুব সোজা এবং সিম্পল বিষয়। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে কোনো মতে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন সাইট নিয়ে আপনাদের আসবো। আর আমি আরেকটা সাইট, এটা সিস্টেম হুবাহ, যেটা হচ্ছে videoupload.info। এই সাইটটির লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ভিডিওটির লিঙ্কটি। তো সেটির আরেকটা মূলত কাজ আছে, সেটিতে আরেকটা হলো আপনার সেই জিনিসটা আপনার পেমেন্ট দেয় বিকাশে, এটাতে আবার বিকাশ নাই। তো ভিউয়ার্স, আশা করি এটা দিয়ে ইনকাম করে মজা পাবেন, ওটা দিয়ে ইনকাম করার জন্য। কিন্তু ওটা আবার একটা সমস্যা আছে, আপনার সফটওয়্যার আপলোড করার জন্য, শুধু ভিডিও আপলোড করার জন্য। এটা আবার এভরিথিং সব কিছু আপনি আপলোড করতে পারবেন এখান থেকে, শুধু ফাইল হলে হয়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই এটা লাইক করবেন। আসসালামু আলাইকুম।